হ্যালো বন্ধুরা, আজকে শুক্রবার। সকালে নাস্তা হবে এখন। সকালে নাস্তা থাকতেছে কলিজা ভুনা, ডিম আর সালাদ। ভেজিটেবল খিচুড়ি করা হয়েছে। দেখেন একটু, ইচ্ছা করলে আপনারাও বাসায় একটা ট্রাই করতে পারেন। It's a very beautiful খিচুড়ি ভুনা ইন বাংলাদেশ। সো এখন আমরা একটু ট্রাই করব যে আসলে কেমন হয়েছে খিচুড়ি প্লাস কলিজা। আলহামদুলিল্লাহ, অনেক স্বাদ হয়েছে। ওকে, সবাই ভালো থাকবেন। গুড মর্নিং, সি ইউ টুমরো।